আরে ওই তো আমার বয়ফ্রেন্ড ঘুমাচ্ছে, যাই যাই হেডফোনটা কানে লাগিয়ে দিই, তা হয়তো কিছু বুঝতে পারবে না। এবার ফ্রিজ থেকে আমার দাঁতটা বের করে নিই, আর এটা সান নেই, যাই এটাকে সুন্দর সান দিয়ে দিই। আরে কিসের তো আওয়াজ আসছে, আর আমার কানে হেডফোনকে লাগালো। এবার যাই টুলটাকে রেখে আমার চাবিটা নিয়ে নিই। ওয়াও, আজকে তো আমি অনেক খুশি। এবার চুপি চুপি আমার স্বপ্ন দরজাটা খুলি। ওয়াও, কতগুলো পার্সেল। আরে ও কোথায় গেল, যেয়ে দেখতে হবে তো। এই দেখো বন্ধুরা, পার্সেলগুলো আমি ঘর থেকে বের করে নিয়েছি। কতগুলো পার্সেল, আজকে তো আমি অনেক খুশি। এবার আমি একটা করে পার্সেল আনবক্সিং করবো আর বাড়ি কাজগুলো করে নিব। আমার বয়ফ্রেন্ড তো ঘুমাচ্ছে, ও তো কিছু জানে না, আর ও যাতে কিছু শুনতে না পায় এই জন্য কানে হেডফোন লাগিয়ে এসেছি। কারণ আমার বয়ফ্রেন্ড তো গান শুনতে অনেক ভালোবাসে, আর এই সুযোগটা আমি কাজে লাগিয়েছি। কারণ এই পার্সেলগুলো তো অনেকদিন ধরে আমার বাড়ির ভিতরে পড়েছিল। আমি তো আমার বয়ফ্রেন্ডের জন্য পার্সেল আনবক্সিং করতেই পারছিলাম না, আর ভাবছিলাম কি করা যায়, কি করে করবো। তখন আমার মাথায় এলো কি আমার বয়ফ্রেন্ড তো গান শুনতে অনেক ভালোবাসে, কেননা আমি ওর কানে হেডফোন লাগিয়ে দিই আর আমি আমার কাজগুলো করি। কারণ গান শুনে থাকলে তো আমার পার্সেল আওয়াজগুলো শুনতেই পাবে না, আর এটাই ভালো সুযোগ মনে হলো। আর আমার বয়ফ্রেন্ড যদি কোন রকম করে জানতে পারে যে ওর টাকা দিয়ে আমি এসব জিনিস কিনেছি, তাহলে মনে হয় ও আমার সাথে ব্রেকআপ করে বাড়ি থেকে বের করে দিবে। তখন যে আমি কি করব, কিন্তু কি আর করবো, রিস্ক তো নিতেই হবে তাই না। কারণ বাড়ির সমস্ত কাজ তো আমাকে দিয়েই করাই, আর হাত দিয়ে কাজ করতে তো আমার অনেক কষ্ট হয়। এই জন্য তো আমি আমার বয়ফ্রেন্ডকে বলেছিলাম কিছু টাকা দিতে, আমি ঘরের জিনিসপাতি কিনবো। কিন্তু ও তো আমাকে টাকা না দিয়ে উল্টা বকাঝকা করতে লেগেছে, আর আমি তখনই বুঝে নিয়েছি এ তো অনেক কিপটে, কিছু একটা করতে হবে। আর এই জন্য তো ও যখন ঘুমিয়ে ঘুমিয়ে গান শুনতো, তখন এর পকেট থেকে আমি টাকা বের করে নিতাম, আর সেই টাকা দিয়ে তো আমি এসব জিনিসগুলো কিনেছিলাম। কিন্তু এসব ব্যাপারে তো আমার হাজবেন্ড একটু যায় না, কারণ এগুলো যখন ডেলিভারি বয় আমার বাড়িতে নিয়ে এসেছিল তখন তো আমার হাজবেন্ড ঘুমিয়েছিল। আর যদি একবার দেখতে পারো তাহলে কি করতে আপনারা বুঝতেই পারছেন। আর তোমরাই বলো বন্ধুরা, আমি কি করব, আমার হাত দিয়ে কাজ করতে অনেক কষ্ট হয়, আর এত বড় বাড়ি থেকে আমি আর কাজ করতে পারবো। এই জন্য আমার বয়ফ্রেন্ডকে বলেছিলাম একটা কাজের লোক রাখো, কিন্তু ওই কিপটে তো আমার কথা শোনেনি। কিন্তু কি আর করবো, লুকিয়ে লুকিয়ে যদি চালাতে পারে চালাই, যখন যা হবে তখন তা দেখা যাবে। আর দেখো বন্ধু, তোমার সাথে কথা বলতে বলতে পার্সেল আনবক্সিং করে ফেলেছি। এবার তোমরা একটা করে লাইক করো, আর তোমার বয়ফ্রেন্ড আছে কিনা কমেন্টে শুনে বলে যাও।